আসসালামু আলাইকুম পাখি লাভার বাসী, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো গাইস, আজকে আমরা আলোচনা করব বাজিগার পাখির ব্রিডিং কোর্স নিয়ে। সো গাইস, আমি তোমাদের অতি সহজে ছবি সহ আলোচনা করব। তার আগে জানা দরকার ব্রিডিং কোর্স কেন করানো দরকার। ব্রিডিং কোর্স করানোর উদ্দেশ্য হলো পাখি যাতে বেশি বেশি ডিম বাচ্চা করে, বাচ্চার গ্রোথ যাতে ভালো হয় এবং পাখি যাতে সুস্থ থাকে। তাই আমার টিপসটি লক্ষ্য করুন। আমি আপনাদের ভিডিও সহ কিভাবে দিবেন, কোনটা কত পরিমাণ দিবেন এবং ব্রিডিং কোর্স কয় ধাপে করাতে হয়, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ব্রিডিং কোর্স করানো খুবই সহজ কাজ এবং ওষুধগুলো যে কোনো পশু পাখির ওষুধের দোকানে পেয়ে যাবেন। আপনি নিয়ম মতো কোর্স করাতে পারলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ব্রিডিং কোর্স সাধারণত দুটি ধাপে সম্পন্ন করতে হয়। ধাপ দুটি আমি পর্যায়ক্রমে আলোচনা করছি। প্রথম ধাপের শুরুতে আপনার ক্যালপ্লেক্স ওষুধটা ব্যবহার করতে হবে এবং প্রতি লিটারে 2.5 মিলি 1 লিটার পানিতে মিশিয়ে 3 দিন ব্যবহার করবেন। ক্যালপ্লেক্স ওষুধটা 3 দিন ব্যবহার করার পরে আবার 2 দিন গ্যাপ দিবেন, কোনো ওষুধ ব্যবহার করবেন না। এরপর জিস ভেট ওষুধটি একইভাবে 2.5 মিলি 3 দিন ব্যবহার করবেন এবং 3 দিন ব্যবহার করার পর আবার 2 দিন গ্যাপ দিবেন, কোনো ওষুধ ব্যবহার করবেন না। এরপর ইসেল ওষুধটি 1 লিটার পানিতে 1 মিলি 3 দিন ব্যবহার করবেন। এই 3টি ওষুধ ব্যবহার করলে আপনার প্রথম ধাপটি কমপ্লিট হবে। এরপর দ্বিতীয় ধাপটি বলার আগে আমি কিছু কথা বলতে চাই। ব্রিডিং কোর্স করানোর ক্ষেত্রে কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেমন আপনি যে ওষুধটি ব্যবহার করবেন 6 ঘন্টা পর সেটি ফেলে দিতে হবে এবং যেদিন আপনি ব্যবহার করবেন তার আগের দিন সন্ধ্যাবেলায় পাখির পানি সরিয়ে রাখতে হবে, যাতে সকালে ওষুধটা দেওয়ার সাথে সাথে খেয়ে নেয়। বেশি গরমে ব্রিডিং কোর্স করানো যাবে না। আবহাওয়া ঠান্ডা থাকলে ব্রিডিং কোর্স করানো যাবে, যেমন বৃষ্টির সময় আপনি চাইলে ব্রিডিং কোর্স করাতে পারেন। এই ব্যাপারগুলো আপনাদের লক্ষ্য করতে হবে। প্রথম ধাপ ব্রিডিং কোর্স শেষ হলে আপনারা 3 থেকে 4 দিন ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা পাখিকে বিডে দিবেন এবং বিডে দেওয়ার পরে দ্বিতীয় ধাপটি শুরু করবেন এবং দ্বিতীয় ধাপে আপনাদের কোনো বাড়তি ওষুধ ব্যবহার করতে হবে না। আপনারা যে 3টি ওষুধের নাম বলেছি ওই ওষুধগুলোই একসাথে একই পরিমাণ 4 দিন ব্যবহার করবেন, তাহলে আপনাদের দ্বিতীয় ধাপটিও শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় ধাপটি অবশ্যই আপনি বিডে দেওয়ার পরে করাবেন, আর তাহলে আপনাদের একটা পারফেক্ট ব্রিডিং কোর্স করানো শেষ হয়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ।